হাই ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। কেমন আছে সবাই? আজকে দেখো আমি আর একটা ইটিং শো নিয়ে চলে এসেছি। আর আজকে দেখো কি খাবো আমি। ভাত আছে, সঙ্গে লঙ্কার পেঁয়াজ থাকে, পাঁপড়, আর এটা আছে শাপলা আর মটি মাছ দিয়ে একটা ঝাল করেছি, খুব সুন্দর খেতে। আর এখানে ডিমের অমলেট আর কাঁকরোল আর আলু একসঙ্গে ভাজা, কাতলা মাছের ঝোল আলু দিয়ে। এটাই আজকে মেনু। আর এই শাপলাটা মাছ দিয়ে করেছি, ছোট ছোট মটি মাছ দিয়ে। এই টেস্টটা খুব ভালো হয়েছে, আগে আমি খেয়েছিলাম, খুব সুন্দর হয়েছে। তাহলে প্রথম থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই তোমরা দেখবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে একটা করে। তাহলে এখন আমি খাওয়া শুরু করব। এই যে শাপলা দিয়ে আগে খাবো, এর সঙ্গে ছোট ছোট মটি মাছ দেওয়া আছে। শাপলাটা দারুণ হয়েছে। আগে আমি সর্ষে বাটা দিয়ে করতাম, আর না হলে শুধু ভাজা করতাম। আর ডাল তো ভালোই লাগে, ডালও বানাই, শাপলা দিয়ে ডাল খুব সুন্দর হয়। আর এই মটি মাছ দিয়ে আমি দুবার করলাম, খুব সুন্দর হয়েছে খেতে। আর শাপলা কাটলে তো অনেক, আর রান্না করলে একদম অল্প হয়ে যায়, সেটাই হয়েছে। ছোট ছোট মটি মাছ হোক পুঁটি মাছ হোক, একবার তোমরা করে দেখো, খুব সুন্দর খেতে। কাঁকরোল আর আলু ভাজা খুবই ভালো লাগে, পরপরই খেলাম, দেখলে তোমরা।
কাতলা মাছ ঝোল। মাছের ঝোল, খুব ভালো হয়েছে মাছের ঝোলটা। মাছ আমার খুব ভালো লাগে, তোমরা সবাই জানো। আর চিকেন অতটা বেশি খাই না। কাল দেখেছো তোমরা, অল্পই চিকেন নিয়েছিলাম আর অল্পই খেয়েছিলাম। আর ঝোল আর আলু দিয়েই আমি খেয়ে নিই। বা যেদিন আলু দিই না কষা করি, একটু গ্রেভি নিয়ে খাই আর একটু চিকেন নিয়ে খাই। চিকেন আমি বেশি খেতে পারি না। কালকে তোমরা দেখলেই অল্প অল্প খেয়েছি, জানিয়েছিলাম এর মধ্যে ছিল। মাছটা আমার খুব ভালো লাগে। আর শাপলা এনেছিল, সেটা তো ছোটোবেলা আগে শাপলাগুলোকে ভেঙে ভেঙে আর মালা করে পরা হতো গলায়, কাঁচা কাঁচা খাওয়া হতো, সেটাই মনে পড়েছিল। আর এইসবকে বলছিলাম গল্পগুলো, ছোটোবেলার গল্পগুলো, একদম মন দিয়ে শুনছিল। তারপরে বললো আমাকে শিখিয়ে দাও কীভাবে তুমি মালা করো, ওকে শিখিয়ে দিলাম। আর এইসবকে সাজিয়ে একটা শর্ট ভিডিও করেছি, তোমরা হয়তো দেখে নিয়েছো। আমার এই ভিডিওটা তো কাল যাবে, কিন্তু আজ তোমরা অনেকেই দেখে নিয়েছো। পাঠিয়েছি একটা, দেখবে কৃষ্ণ সেজে। কত খেলা ছিল আগে ছোটোবেলায়, এখন তো কিছুই আর খেলা নেই। বাচ্চারা সবসময় ঘরের মধ্যে, আর না হলে পড়াশোনা, আঁকা ঝোঁকা এইসবগুলোই করে। কিছু কিছু বাচ্চা ফুটবল, ক্রিকেট, ব্যাস এইটুকুই। আর আমাদের সময় কত কত খেলা ছিল, তাই না? তোমরা অনেকেই খেলেছো। তোমরা নিশ্চয়ই ছোটোবেলার কথা তোমাদের মনে পড়ে, আমারও মনে পড়ে। আর এখন বাচ্চারা খেলার জায়গাই পায় না, সবসময় ঘরের ভিতরে। যদি সব যে ছাদটা আছে ওখানে এখন খেলছে, কি খেলবে কিছু বুঝতে পারছে না, কিন্তু এই যাও কিছু খেলছে।
তাহলে দেখলে আমার খাওয়া দাওয়া হয়ে গেল। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতেই হবে কিন্তু। তাহলে আজকের মতো টাটা।